চলো বন্ধুরা, আজ আমি তোমাদের মাইক্রোওভেনে চা করা দেখাবো। আমি 2 কাপ চা বানাচ্ছি। প্রথমে বলে 2 কাপ পরিমাণ একটু চা পাতা দিয়ে দিলাম, তারপর চিনি দিলাম, তারপর পরিমাণ মতো জল, দুধ দিয়ে দিলাম, এবার মাইক্রোওভেনে 4 মিনিট করে একবার দিয়ে বের করে একটু নাড়িয়ে নিয়ে আরো 4 মিনিট দিলেই আমার চা কমপ্লিট হয়ে যাবে।